হ্যালো বন্ধুরা, জব নিউজের নতুন একটি ভিডিওতে আপনাকে স্বাগত। আজকে আমরা দেখব বাংলাদেশ রেলওয়ের নতুন একটি নিয়োগ বিজ্ঞপ্তি। তাই ভিডিওটি না টেনে শুরু থেকে শেষ পর্যন্ত দেখুন, তাহলে এই নিয়োগ বিজ্ঞপ্তি সম্পর্কে আপনি সকল তথ্য পেয়ে যাবেন। চলুন নিয়োগ বিজ্ঞপ্তিটি দেখে নেওয়া যাক। নিয়োগ বিজ্ঞপ্তি: বাংলাদেশ রেলওয়ে নিম্নবর্ণিত রাজস্ব খাতভুক্ত স্থায়ী শূন্যপদ পূরণের নিমিত্তে শর্ত সাপেক্ষে বাংলাদেশি নাগরিকদের নিকট হতে নির্ধারিত ছকে অনলাইনে আবেদন আহ্বান করা যাচ্ছে। পদের নাম সহকারী স্টেশন মাস্টার, পদের সংখ্যা 235টি, বয়সসীমা 18 থেকে 30 বছর। শিক্ষাগত যোগ্যতা: কোনো স্বীকৃত বিশ্ববিদ্যালয় হতে যে কোনো বিষয়ে অনন্য দ্বিতীয় শ্রেণী বা সমমানের সিপি হতে স্নাতক ডিগ্রি। যে সকল জেলার প্রার্থীগণ আবেদন করতে পারবেন: ঝালকাঠি জেলা ব্যতীত সকল জেলার প্রার্থীগণ আবেদন করতে পারবেন, তবে এতিম ও শারীরিক প্রতিবন্ধী এবং রেলওয়ে পোষ্য কোটায় সকল জেলার প্রার্থীগণ আবেদন করতে পারবেন। আবেদন পূরণ ও পরীক্ষায় অংশগ্রহণের ক্ষেত্রে নিম্ন বর্ণিত শর্তাবলী অবশ্যই অনুসরণ করতে হবে। যে সকল প্রার্থীর বয়স 1 সেপ্টেম্বর 2021 তারিখে 18 বছর পূর্ণ হবে এবং 25 মার্চ 2020 তারিখে যাদের বয়স 30 বছর হয়েছে তারা আবেদনের যোগ্য মর্মে বিবেচিত হবেন। তবে যে সকল মুক্তিযোদ্ধা, শহীদ মুক্তিযোদ্ধার পুত্রকন্যা ও শারীরিক প্রতিবন্ধীদের ক্ষেত্রে বয়স 25 মার্চ 2020 তারিখে 32 বছর পূর্ণ হয়েছে তারাও আবেদনের যোগ্য মর্মে বিবেচিত হবেন। বয়স প্রমাণের ক্ষেত্রে এভিডেন্স গ্রহণযোগ্য নয়। নিয়োগের ক্ষেত্রে সরকারি বিদ্যমান বিধিবিধান ও কোটা পদ্ধতি এবং পরবর্তীতে এক্ষেত্রে বিধিবিধানে কোনো সংশোধন হলে তা অনুসরণযোগ্য হবে। আবেদনপত্র পূরণ সংক্রান্ত শর্তাবলী: পরীক্ষা অংশগ্রহণে ইচ্ছুক প্রার্থীগণ http://brteletalk.com ভিডিও ওয়েবসাইটে আবেদনপত্র পূরণ করবেন। অনলাইনে আবেদন এবং টাকা জমার কাগজটি নিজেই করবেন। এক্ষেত্রে অন্য কোনো মাধ্যম থেকে উক্ত কাগজটি সম্পন্ন করে প্রার্থী প্রতারিত হলে কর্তৃপক্ষ দায়ী থাকবে না। শেষ তারিখ ও সময়ে 6 অক্টোবর 2021 বিকাল 5টা। অপেক্ষা না করে হাতে যথেষ্ট সময় নিয়ে অনলাইনে আবেদন পূরণ ও আবেদনটি জমাদান করতে পরামর্শ দেওয়া যাচ্ছে। সকল চাকরি সার্কুলার ও চাকরি সংক্রান্ত আপডেট তথ্য পেতে লাইক, কমেন্ট, শেয়ার অ্যান্ড সাবস্ক্রাইব করে আমাদের চ্যানেলের পাশেই থাকুন। থ্যাঙ্কস ফর ওয়াচিং।